হ্যালো ভিউয়ার্স, ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল প্যারট লেডি লাভ ব্লগে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং আপনাদের শখের পাখি ভালোবাসার পাখিগুলিও ভালো আছে। তো আমি আজকে আবারও এসে গেছি আপনাদের কাছে নতুন একটা বিষয়ের উপর ভিডিও নিয়ে। আজকের ভিডিওর টপিকটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ যে হারে তাপমাত্রা বাড়ছে সেই জন্য পাখিদেরকে আপনাদের খুবইভাবে যত্ন করতে হবে। তো আজকের ভিডিওর টপিকটি হলো যে পাখিরা গরমে হাঁপাচ্ছে। এই যে হাঁপানোটা আপনারা পাখিদেরকে কিভাবে সে থেকে বাঁচাবেন, কারণ যেমন ধরুন আমার এই পাখিটিকে দেখতে পাচ্ছেন, এই গরমের কারণে ডানা মেলে দিচ্ছে এবং মুখ থেকে নিঃশ্বাস নেওয়ার চেষ্টা করছে। এরকম যদি পাখি গরমে হাঁপায়, এই হাঁপানোতে হিট স্ট্রোক পর্যন্ত পাখিদের হতে পারে। সেই জন্য এই গরমে হাঁপানি থেকে আপনারা পাখিকে কিভাবে বাঁচাবেন, এর জন্য আমি 3টে গুরুত্বপূর্ণ টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন। তো বন্ধুরা, আপনারা প্রথম যে টিপসটি ফলো করবেন সেটি হলো যে আপনারা একটা কটন কাপড় নেবেন। কটন কাপড়টিকে ভালো করে ফ্রিজের জল হোক কিংবা ঠান্ডা জলে ভালো করে কাপড়টিকে ভিজিয়ে নেবেন এবং তারপরে আপনার যে খাঁচার যে সেটআপটি রয়েছে ওর মাথার উপর দিয়ে দিতে, কারণ ওরকম যদি করেন তাহলে বাইরের তীব্র তাপমাত্রাটা খাঁচার ভেতরে অতটা গরমভাবে যাবে না। এই দিকটি আপনারা যদি ফলো করেন তাহলে গরমের হাত থেকে পাখিকে আপনারা বাঁচাতে পারেন। দ্বিতীয় যে টিপসটি আপনারা ফলো করতে পারেন সেটি হলো স্নানের জল। স্নানের জলটিকে পাখিকে আপনাকে দিতে হবে, ওটা গরম জল না, হালকা ঠান্ডা জল। এরকম নয় যে পুরো বরফ জল বা অতিরিক্ত ঠান্ডা জল, এরকম না। না জলটা ঠান্ডা না জলটি গরম, এরকম জল পাখিকে স্নান করার জন্য দিতে হবে, যাতে পাখিরা স্নান করতে পারে ভালোভাবে। স্নান যাতে সারাদিনে ওরা 2 থেকে 3 বার স্নান করে, তাহলে পাখিরা গরমের হাত থেকে অনেকটাই বাঁচে। তৃতীয় যে টিপসটি আপনারা ফলো করতে পারেন সেটি হলো স্প্রে। একটু আপনারা স্প্রে করে সারাদিনে অন্তত 2 থেকে 3 বার পাখিদের শরীরটিকে একটু ভিজিয়ে দেওয়ার চেষ্টা করবেন। এবং স্প্রে করার সময় আপনারা একটা জিনিস লক্ষ্য রাখবেন, সেটি হলো স্প্রের জল কোনোভাবে পাখিদের চোখে নাকে না যায়। এই দিকটিও আপনাকে একটু লক্ষ্য রাখতে হবে। তারপরে আপনারা স্প্রে করে পাখিকে জলে ভেজাতে পারেন, যাতে পাখির শরীরটা অনেকটা ঠান্ডা রাখে। এই 3টি যদি টিপস আপনারা ফলো করেন তাহলে পাখির যে হাঁপানো থেকে পাখিকে বাঁচাতে পারেন। এবং এর আগে আমি পাখিদের হিট স্ট্রোক থেকে বাঁচাবেন আপনারা কিভাবে, মানে গরমের হাত থেকে পাখিকে কীভাবে বাঁচাবেন, এই বিষয়ের উপর ভিডিও আমি একটা বানিয়েছি। যদি আপনারা ওই ভিডিওটা দেখতে চান তাহলে এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে আমি ওই ভিডিওর লিঙ্কটি দিয়ে দেব। কারণ আপনারা যদি আমার এই ভিডিওটা নতুন দেখেন তাহলে অবশ্যই ওই ভিডিওটা আগে গিয়ে দেখুন, কারণ গরমের হাত থেকে পাখিকে বাঁচানো খুবই প্রয়োজনীয়। কারণ গরমের হাত থেকে পাখিকে না বাঁচালে প্রায় পাখিদের হিট স্ট্রোক হয়ে মারা যেতে পারে। সেই জন্য আপনারা গিয়ে ওই ভিডিওটা দেখে নেবেন। এবং গরমের জন্য যে সপ্তাহে 7 দিন খাবার রুটিন, মানে গরমের সময় তো পাখিদের খাবার রুটিনটা সম্পূর্ণ আলাদা হয়, সেই জন্য আপনারা গরমের হাত থেকে বাঁচাবার জন্য এবং এই 7 দিনের খাবার রুটিন, এই ভিডিওটা আমি বানিয়েছি, আগে আলোচনা করেছি একটা ভিডিওতে। তো আপনারা যদি ওই ভিডিওটা দেখতে চান তাহলে এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে আপনারা ওই ভিডিওর লিঙ্কটি পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর আলোচনা। ভিডিওটা যদি আপনার কিছুটা পরিমাণের উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এরকম আরও যদি ভিডিও আপনারা দেখতে চান তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং আপনাদের পাখির যদি কোনো রকমের কোনো সমস্যা হয়ে থাকে সেই বিষয়ের উপরে আমি যদি ভিডিও না বানিয়ে থাকি তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি সেই বিষয়ের উপরে ভিডিও করে আবার আপলোড করব। দেখা হবে পরের ভিডিওতে। আপনারাও ভালো থাকুন এবং আপনাদের পাখিগুলোকেও খুব যত্নের সাথে ভালোবেসে রাখুন।